সব ভালোবাসার অন্তিমে দীর্ঘশ্বাস পিশাচরীতি আজ আমাকে ঘিরে ধরেছে। ডাইনিদের হাসির খলখলানি বৈশাচিক মন্ত্রপুত যজ্ঞের অগ্নিতে ঘৃতাহুতির মতো দগ্ধ করেছে হৃদয়ের বাম পাশটা, ঠিক যেখানে তোমাকে রেখেছিলাম। সব শ্বেত, সব স্বাদ, সব গন্ধ, রুচি অভিরুচি আজ লাফিয়ে পড়ছে সেই অগ্নিশিখাই। পোড়া হৃদয় থেকে নিঃসৃত রক্ত গেলাস গেলাস পান করছে শকুনেরা, আর কংসধ্বনি বাজাচ্ছে। পতনের ঘোর লাগা চোখে মৃত্যুর দৃশ্য ঝাঁকি মেরে ফেটে ফেলেছে আমার বুক। আমার ধড়ের উপরে ফনার মতো এসে সহস্র দংশনে দংশিত করছ তুমি, এক অত্যাচারী রাজার মুখাবয়ব হুবহু নিয়ে। আমি চাই আমার মাথাটি কেটে ফেলুক কেউ এক্ষুনি। আমারই রক্তে সিক্ত হয়ে তুমি তোমার স্বাদের তৃষ্ণা পূর্ণ করো। এই খণ্ড মস্তক নিয়ে ইতিহাসের প্রস্তর খণ্ড হয়ে বিরাজমান থাকতে চাই আমি। আমি দেখতে চাই তুমি আর কত বিশ্বাসঘাতকতা করতে পারো। প্রকৃতির আলজিভের পানি সাপের বিষের মতো ঝলসে দিলেও হজম হোক বা না হোক গিলে খেয়েছি, আর মৃত্যুকে অতিক্রম করে এসেছি। কোনো এক গর্ত থেকে তোমাকে খুঁজে এনে একটি নতুন পৃথিবীর পরিকল্পনা করেছি দুজন মিলে। সেই পৃথিবীর রক্ত মাংসের শাখা প্রশাখা ও কুসুম কোমল অর্ধস্ফুট আকাঙ্ক্ষার কলিতে তুমি বারবার কষ্টের ঘর্ষণের দাবানল সৃষ্টি করেছ। যে মানুষ আগুন খেয়ে অভ্যস্ত তাকে যমুনার জল দেখিয়ে মিথ্যে আশার তরি না ভাসালে কি এমন ক্ষতি হতো তোমার? এখন মৃত্যুর দশায় আমার পা কাঁপছে, কারো উপর ভরসা করতে পারছি না। আমার কায়ায় কষ্ট কেবলই আমার, আমি বারবার আমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো জোড়া দিতে চেয়েছি, তুমি প্রতিবারই খণ্ড বিখণ্ড করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছ। তাই ধিক্কার ধ্বনিতে কাঁদতে থাকে আমার বিচ্ছিন্ন হৃৎপিণ্ড। ভাঙন জোড়নের কোনো স্থায়ী আঠায় তোমার অবিশ্বাসের ঝঞ্ঝায় টিকে থাকতে পারছে না। মৃত পাখির ছিন্ন পাখার মতো পড়ে আছি অনর অসাড় হয়ে, অথচ বেঁচে আছি পোড়া দাগ আর বারুদের গন্ধ নিয়ে। প্রান্তরে পড়ে থাকার নামই হয়তো বেঁচে থাকা। নিঃশব্দ দহন ক্রিয়া আমার মনটাকে পুড়িয়ে অবশিষ্ট দাহ্য বস্তু হিসেবে ফেলে রেখেছে কায়া। বিশ্বাসের মাশুল আর কতভাবে কত বছর গুনতে হবে জানি না। আমার দিব্যকান্তি অকর্ষিত কৃষিক্ষেত্র তোমার শস্য দানায় ভরপুর। অঙ্কুরোদ্গমের কান্না আমার লোহিত কণিকায় বংশবিস্তারের উষ্ণতা ছড়াচ্ছে। এখন তুমি ভয়ঙ্করের পর্দা টেনে ডিম্বপ্রভা আবরণে ঢাকতে চাও, তবে জানি যা দিয়েছ সোনার টাকায় তা পরিশোধ করা যাবে না, যাবে না কোনো বাক্যকলার উৎসর্গেও। কিন্তু তোমার ভালোবাসার লাল পশ্চিম আকাশের কালো ছায়া দীর্ঘ হয়ে আমাকে ঢেকে ফেলে বারংবার। নৈশব্দের নীরবতায় তোমার নিঃশ্বাসের ব্যাকরণ পড়তে আমার ভুল হয় না কখনো। তাই তোমার বিশ্বাসের চিত্রকল্প নিয়ে আমি থাকি সদা ভীত সন্ত্রস্ত। যে মানুষ আমারই মনোদীপ দেশে উল্লাসের লুটোপুটি খেলে ডালপালা ছড়িয়ে দেয় গাছের মতো, রগে রেশায় সাতের অধিক সুর তোলে, তাহারই তরে আজ আমার শব্দ বিলুপ্তির রোগ হয়েছে। মৌমাছির মতো মধু আর হুলের বিষ খুঁজে পাই আজ তোমার অস্তিত্বের কাঠামোতে। কখনো তোমার ভালোবাসার দুলুনি রক্তের ছিটা চোখের জল ও হৃদয়ের কাতরারি মুছে থই থই করে নাচে আর ভালোবাসার তৃষ্ণা প্রশমিত করে।
কখনো তোমার বিষাক্ত হুলে দগ্ধ করে দাও আমাকে। আমি যেন মধুপূর্ণ একটা জীবন্ত মৌচাক, যার এক পাশে বিষাক্ত হুলের জ্বালা, তবে তবে কোনো কাটার শব্দ, চেরার শব্দ, ছিদ্র হওয়ার পরিতৃপ্তি যাতে আমাকে বিব্রত করতে না পারে, তার জন্য হৃদয়ের গর্ত ঘৃত কাঞ্চনের আঠালো রসে ভরে রাখব এখন থেকে।